আপনি কি আপনার ফোনের ডিফল্ট রিংটোন শুনতে শুনতে বোর হয়ে গেছেন, অথবা ফোন রিসিভ করার আগে আপনি কি জানতে চান কে আপনাকে ফোন করেছে? জাবির ভাই, তোমার মা কল করছেন। ধরুন যদি আপনার মা কল করে, তাহলে এরকম একটা রিংটোন বেজে উঠবে আপনার ফোনে। এছাড়াও হতে পারে আপনার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের ফোন, অথবা হাজব্যান্ড বা ওয়াইফের ফোন। শুধু রিংটোনই না, আপনি চাইলে কাস্টমাইজ করতে পারেন আপনার মেসেজ টোন, আপনার অ্যালার্ম টোন, সবকিছু নিজের ইচ্ছা মতো। ওকে, তো কিভাবে ফ্রি অফ কস্ট আমাদের মোবাইলে এসব রিংটোন তৈরি করব জানতে হলে বি রিল্যাক্স, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরু করছি আজকের ভিডিও। ওকে, তো সর্বপ্রথমে আমরা আমাদের মোবাইলে থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেব। ব্রাউজারটি ওপেন করার পর সিম্পলি আমরা সার্চ করে নেব নেম রিংটোন FDMR লিখে। এরপরে সার্চ রেজাল্টে আমাদের কাঙ্ক্ষিত পেজটা একটু নিচের দিকে থাকবে। আমি আপনাদেরকে মেনশন করে দিচ্ছি, লেখা থাকবে রিংটোন মেকার FDMR 40। পেজটাতে আপনারা ক্লিক করে নেবেন। যদি আপনাদের পেজটা খুঁজে পেতে সমস্যা হয়, সেক্ষেত্রে ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্ক থেকে গিয়ে কিন্তু আপনি ডাইরেক্ট এই পেজটাতে ওপেন করতে পারবেন। ক্লিক করে নিচ্ছি। এই হচ্ছে আমাদের ইন্টারফেস। এখানে আমাদের যা কিছু করার করতে হবে। প্রথমে আমরা সিলেক্ট করব ল্যাঙ্গুয়েজ, তারপরে সিলেক্ট করব ব্যাকগ্রাউন্ড মিউজিক। যদি আপনি পছন্দ মতো গানের রিংটোন ব্যাকগ্রাউন্ডে দিতে চান, সেক্ষেত্রে নিচে শো মোর রিংটোনে ক্লিক করে নেবেন। এখানে অনেক রকম গান আছে, আমি এখানে আইফোনের রিংটোনটাই রাখছি। এরপরে আপনাদেরকে বসাতে হবে আপনার নাম। ইউর নেমে ক্লিক করে আপনাদের নিজের শুভ নামটা বসিয়ে দিবেন। নাম বসাবার পরে এরপরে আমরা বসাবো মেসেজ। নামটা বলার পরে কি মেসেজটা বলবে সেই জিনিসটা। তো এখানে ক্লিক করা মাত্র দেখবেন প্রিসেট কয়েকটা দেওয়া আছে। যদি আপনার এটি পছন্দ হয় তাহলে এটি রাখবেন, আর যদি নিজের কোনো বার্তা যুক্ত করতে চান তাহলে নিচের দিকে সব লাস্টে যে অপশনটি রয়েছে সেখানে ক্লিক করে নেবেন। সেখানে ক্লিক করা মাত্র আপনার উপরে কাস্টম মেসেজের অপশনটি চলে আসবে। এখানে আপনার কি বলতে চাইছেন, কি লিখতে চাইছেন নিজের ইচ্ছা মতো লিখে নেবেন। লিখে নেওয়ার পর আমাদের কাজ শেষ। এখানে সব শেষে যে ক্রিয়েট অপশনটি আছে সেখানে ক্লিক করে নেব। ক্রিয়েটে ক্লিক করা মাত্র কিন্তু অটোমেটিকলি আমাদের রিংটোনটা তৈরি হয়ে যাবে। এখানে একবার রিংটোনটা শুনে নেবেন। জাবির ভাই, তোমার মা কল করছেন। যদি ঠিকঠাক মনে হয় দেন তাহলে ডাউনলোড। ওকে, ডাউনলোড অপশনে ক্লিক করা মাত্র হয়তো বা একটা অ্যাড শো হবে। অ্যাডটাকে এখানে ক্রস করে নেবেন। ক্রস করা মাত্র দেখতে পাবেন আমাদের রিংটোনটা ডাউনলোড চলে এসেছে। তো এখান থেকে সিম্পলি রিংটোনটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর সিম্পলি চলে আসবে কন্ট্যাক্ট লিস্টে। কন্ট্যাক্ট লিস্টে আসার পর যার জন্য আপনি এই রিংটোনটা তৈরি করেছেন তার নামটা বের করে নেবেন। বের করার পর সিম্পলি ক্লিক করবেন নিচে এডিট অপশনে। এডিট অপশনে ক্লিক করার পরে নিচে যে ভিউ মোর অপশনটি রয়েছে সেখানে ক্লিক করে নেবেন। এই পেজে স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে দেখবেন রিংটোন বলে একটা অপশন রয়েছে, এখানে সেই অপশনটিতে ক্লিক করে নেবেন। ক্লিক করা মাত্র গ্যালারি ওপেন করা অপশনটি চলে আসবে। এখান থেকে গ্যালারি ওপেন করে নেবেন। গ্যালারিটি ওপেন করার পর আপনার যেখানে রিংটোনটি রয়েছে সেখান থেকে রিংটোনটি সিলেক্ট করে নেবেন। রিংটোনটি সিলেক্ট করার পরে সিম্পলি নিচে যে ওকে অপশনটি আছে সেখানে ক্লিক করে নেবেন। ক্লিক করার পরে পরবর্তী পেজে নিচে যে সেভ অপশনটি রয়েছে সেখানে ক্লিক করলে কিন্তু সেই কন্ট্যাক্টের সাথে এই রিংটোনটা সেট হয়ে যাবে। তো এইভাবে করে সেম প্রসেস ফলো করে আপনারা একাধিক রিংটোন তৈরি করতে পারবেন, এক একজনের জন্য এক একটা রিংটোন, এবং রিংটোনটি তৈরি করার পরে সেই কন্ট্যাক্টের সাথে সেট করে দেবেন। তাহলে হবে কি, যখন সেই ব্যক্তিটির ফোন আসবে তখন আপনার ফোন যদি পকেটে থাকে বা অন্য কোথাও থাকে, আপনি ডিসপ্লে না দেখেই কিন্তু বুঝতে পারবেন কে আপনাকে কল করেছে। সো গাইজ, এই ছিল আজকের ভিডিওটি আশা করি আপনাদেরকে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেয়ার করবেন আপনার প্রিয়জনের সাথে। আর হ্যাঁ, কথাই বলে বাস, ট্রেন বা মেয়ে একটা গেলে আরেকটা আসে, কিন্তু আপনার কাছে আমার ভিডিও